কি রে বিষ না কি রে? হ্যাঁ হ্যাঁ কই দিবা এটা? এটা একদম হইলো তোমার ওই যে এই পেঁপে গাছের যে পাতা মরণ ধরছে হ্যাঁ ওইটার জন্য, আর ওই যে লেচু গাছের পাতা, ইয়ে তো যে কোনো গাছের পাতা ধরে ওইটার জন্যই যায়। ও দোকানদার করে দিল যে কোনো গাছে দেওয়া যাবো? হ্যাঁ, যে কোনো গাছে ওই পাতা ওই যে মশার ধরে না, ওই জন্যে। এটা কি নাম জানি করলো মন নাই, এটার সাথে মিশি রানী কেমন কালার হলো? হ্যাঁ বিষের না হলো কালার, বিষের কালা এগুলো তো খুব, এটা তো খুব মারাত্মক এটা। কি হয়েছে? ভালো হচ্ছে। গন্ধ তো ব্যাপক গন্ধ। গন্ধ হুম আমার কিন্তু গন্ধ হয় না। পাতাটা অনেক ভালো হয়েছে না? হ্যাঁ অনেক ভালো হয়েছে, একটু বড় হয়েছে, তাজা হয়েছে, কালা হয়েছে আগের থেকে ভালো হয়েছে। আগে থেকে। এই দেখো যে খড়ি দিছিলাম এই না করাই জায়গা গেল কখন। আর কতদিন লাগবো বড় হইতে? হ্যাঁ বড় হইতে আর কতদিন? হয়তো আরো 2 মাস, 2 মাস পরে হয়তো ফলন তুলবে। আবিষ করি ওজন তো অনেক। না, যেটা পাম্প করতে আস্তে আস্তে করো।